বৃষ্টিতে ভিজলে যেসব উপকার মিলবে। তীব্র দাবদাহের পর বৃষ্টি। অনেকে শখের বশে বৃষ্টিতে ভেজেন, আবার অনেকে কর্মক্ষেত্রে যেতে গিয়ে কিংবা পথ চলতি অবস্থায় ভিজে যান বৃষ্টিতে। তবে আপনি যে কারণেই বৃষ্টিতে ভেজেন না কেন, ভেজার পর আনন্দ অনুভূত হয়। অনেকেই ভাবেন বৃষ্টিতে ভিজলে সর্দি জ্বর হতে পারে। জানলে অবাক হবেন, ক্ষতি নয়, বরং বৃষ্টিতে ভিজলে কিছু উপকার হয়। চলুন জেনে নিই বৃষ্টিতে ভিজলে আমাদের শরীরে কি কি উপকার মিলবে। স্বাস্থ্যকর চুল। বৃষ্টির পানিতে প্রাকৃতিকভাবে অ্যালকালাইন থাকে, যা চুলের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি চুলের গোড়া থেকে সব ময়লা ও খুশকি দূর করে। তাই নিয়মিত বৃষ্টির পানিতে গোসল করলে রুক্ষ চুল অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল হয় ও চকচকে দেখায়। তবে বৃষ্টির পানিতে ভেজার পর ভালোমতো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে। সবচেয়ে ভালো হয় যদি নিম জাতীয় শ্যাম্পু বা সাবান ব্যবহার করেন। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। ভারী বর্ষণের সময় পরিবেশে যে জলীয় বাষ্প থাকে তা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কেবল তাই নয়, বৃষ্টির পর জলীয় বাষ্প বেড়ে যাওয়ার ফলে পরিবেশে থাকা একাধিক ক্ষতিকর জীবাণুর কর্মক্ষমতাও কমে যায়। ফলে ত্বক হয় আরও উজ্জ্বল ও নমনীয়। ত্বকের হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরে পেতে বৃষ্টি দারুণ কাজ করে। ভিটামিন বি12। বৃষ্টির পানি খুব হালকা এবং অ্যালকালাইন pH সমৃদ্ধ। Benefits in drinking rainwater. Take a look at what the benefits of rainwater are. Alkaline pH in rainwater helps decrease acidification. বৃষ্টির পানির মধ্যে কিছু অণুজীব থাকে যারা তাদের বিপাক প্রক্রিয়ার মাধ্যমে ভিটামিন বি12 তৈরি করে। সুতরাং আপনার যদি ভিটামিনের অভাব থাকে তাহলে নিয়মিত 10-15 মিনিট বৃষ্টিতে ভিজতে পারেন। তবে বৃষ্টিতে ভেজার পর অবশ্যই সাবান দিয়ে ভালোভাবে গোসল করে নিতে হবে। দেহের টক্সিন উপাদান দূর করে। বৃষ্টির পানি পান করলে শরীরে জমে থাকা টক্সিন বের হয়ে যায়। সেই সঙ্গে হজম ক্ষমতার উন্নতি ঘটে। এটি রক্তের pH লেভেলকে স্বাভাবিক মাত্রায় নিয়ে আসে। ফলে শরীরে অ্যাসিডিটির মাত্রা কমে যায় এবং রোগের প্রকোপ কমে যায়। मैंने पानी जमा किया बारिश का, उसको छाना, बोतलों में भर के रख दिया और घर में वही पीना शुरू कर दिया। बारिश के पानी को यकीन की ताकत के साथ और इस अमल और वजीफे के साथ बारिश के पानी को पिए। अब कहते हैं कि 14 साल से हमारे घर में बीमारियां, तकलीफें, मुश्किलात थी और हमने जब से ये नूरी और रूहानी और नूरानी घोंट पीना शुरू किए हैं, हमारे घर में बीमारियां खत्म और घर में राहत, रहमत, शिफा, आफियत, बरकत, अता और फजल और करम। শ্বাস প্রক্রিয়া উন্নত করে। বৃষ্টির সময় হাওয়া বাতাস বিশুদ্ধ থাকে, তাই এই সময়ে দেহে প্রবেশ করা বায়ু আমাদের শ্বাস প্রক্রিয়ায় উন্নতি ঘটায়। সেই সঙ্গে দূর হয় শরীরে অবস্থান করা বাজে টক্সিন। কানের সমস্যার সমাধান। বৃষ্টিতে ভিজলে কানের সব ধরনের সমস্যা দূর হয়। কান ব্যথা বা ইনফেকশন সরানোর ক্ষেত্রে বৃষ্টির পানি বেশ উপকারী। তবে বৃষ্টিতে মাত্রাতিরিক্ত ভিজলে বা বাতাস থাকলে ঠান্ডা লেগে যেতে পারে। 10-15 মিনিটের বেশি ভেজা উচিত নয়। ভেজার পরপরই হালকা গরম পানি দিয়ে গোসল করে ফেলতে হবে। মানসিক অবসাদ কমায়। বৃষ্টির সময় মাটিতে যে গন্ধ বের হয় তার ঘ্রাণ কখনো নাকে এসেছে? এই গন্ধ যতটা পারেন মন প্রাণ ভরে শরীরের ভেতর নিন, দেখবেন মন আপনা আপনি ভালো হয়ে যাবে। গবেষকদের ভাষায় এই গন্ধকে বলা হয় পেট্রিকোর। বৃষ্টি পড়লে মাটিতে উপস্থিত এ ধরনের ব্যাকটেরিয়া বিশেষ এক ধরনের কেমিক্যাল ছড়ায়, যার ফলে এমন সোদা গন্ধ বেরোতে শুরু করে। আর এই গন্ধ মানসিক অবসাদ দূর করতে বেশ সহায়ক। হরমোনের ভারসাম্য। অনেকেই হরমোনের ভারসাম্যহীনতায় ভুগে থাকেন। এই সমস্যারও সমাধান পাবেন নিয়মিত বৃষ্টিতে ভিজলে।
চুলকানির সমাধান। বর্ষা মৌসুমে অনেকেই চর্মরোগে ভুগে থাকেন। ত্বকের বিভিন্ন ফুসকুড়ি ও চুলকানির সমাধান আছে বৃষ্টির পানিতে। বৃষ্টির পানিতে ভিজলে বা নিয়মিত গোসল করলে চুলকানি ও ত্বকের খসখসে ভাব চলে যায়। একই সঙ্গে শরীরও ঠান্ডা হয়ে যায়, মন খুশি হয়। বৃষ্টিতে ভিজলে শরীরে এন্ডোরফিন ও সেরাটোনিন নামক হরমোনের ক্ষরণ হয়, যা আমাদের আনন্দের অনুভূতি দেয়। এ কারণে বৃষ্টিতে ভিজলে সব দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়। বাইরে চলছে বৃষ্টি, তাই এখনই সুযোগ ঝুম বৃষ্টিতে ভিজে নেয়ার।